দেখতেছেন এই যে 3 ফিটের একটি রড, এই হচ্ছে আপনার ফিশ পেন এবং এটি হচ্ছে রিল। সবকিছু সহ আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফিশ পেন এটি হচ্ছে এনি টিম এনিহ্যার। তো এটি হচ্ছে একটি মাছ ধরার রড, রিল, ফিশ এনি টাইম এনিহ্যার। তো আপনারা চাইলে এটি একটি নিতে পারেন, মেড ইন চায়না। এটি হচ্ছে ট্যাংরা, পুঁটি, গোলসা ধরার জন্য। এটি হচ্ছে একটি ছোট একটি রিল। আপনারা চাইলে প্যান্টের পকেটে নিয়েও যে মাছ ধরতে পারবেন। এটি দেখেন খুব স্মুথভাবে ঘুরতেছে এবং এখানে সুতা পেঁচাইতে পারবেন। এটি হচ্ছে পেন, একদম দেখতে কলমের মতো, কিন্তু না, এটি হচ্ছে 3 ফিটের একটি রড সিপ, মাছ ধরতে পারবেন। ফিশ পেন দেখতেছেন, আমি এখন আপনাদেরকে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতেছেন একদম হুবহু কলমের মতো দেখতে। তো আমি খুলে দেখাই আপনাদের। দেখেন 3 ফিট হবে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইসও নির্ধারিত করা আছে, আপনারা ভিডিওর মাধ্যমে শুনতে পারবেন। তো অনেকদিন পর ভিডিও দেওয়ার কারণে আমি আপনাদের কাছে দুঃখিত। তো এখন থেকে প্রতি সপ্তাহে আপাতত 1-2টা করে ভিডিও পাবেন। আমার সময়ের খুব অভাব, এই কারণে ভিডিও করতে পারি না। আর আস্তে আস্তে সব কিছুরই ভিডিও পাবেন। তো দেখেন একদম স্ট্রং, খুবই ছোট একটি রড এবং রিল দেখতেছেন। দেখেন এইভাবে লাগানো হবে, আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আসছেন তারা আমাদের ছোট্ট পরিবারের একটি সদস্য হয়ে যেতে পারেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো দেখেন এটি হচ্ছে 3 ফিটের একটি রড, ছোট মাছ ধরার জন্য। আপনারা পকেটে নিয়ে মাছ ধরতে পারবেন, মানে পকেটে কেটে নিয়ে যে নদীর ধারে কিংবা পুকুরের, খালের পাড়ে, বিলের পাড়ে আপনারা মাছ ধরতে পারবেন। তো এটির মূল্য হচ্ছে আপনার মাত্র 450 টাকা। এটি পাবেন আমাদের কাছে। আমাদের স্টক খুবই সীমিত, আপনারা চাইলে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।